আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপন কার কালেকশন, আর আমাদের সাথে আছে হাবিবুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আজকে কি গাড়ি দেখাবেন? আগে দেখাবো গ্র্যান্ড ভেটারা। আচ্ছা, মারুতি সুজুকির অরিজিনাল জাপানি গাড়ি, 2006 এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, পেপারস ফুল আপডেট। আচ্ছা, গাড়ি কালারটা কি কালার আছে? গাড়ির কালারটা আছে ব্লু কালার। আচ্ছা, ব্লু কালার, রয়্যাল ব্লু। রয়্যাল ব্লু। আচ্ছা, সামনে কন্ডিশন কেমন? সামনের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, আমি আইনা হালকা টাচ আপ করছি। টাচ আপ করা হয়েছে। জি, সাথে আপনার হলো অরিজিনাল আছে। আচ্ছা, গাড়ির চাকাগুলো ফ্রেশ আছে। চাকাগুলো এটা হচ্ছে আপনার অরিজিনাল তেলের গাড়ি। অরিজিনাল তেলের গাড়ি। জি, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট বাড়ি মালিকের গাড়ি। আচ্ছা, ভিতরে ইন্ট্রো হচ্ছে ব্ল্যাক। আমি ভিতরে ইন্ট্রোটা দেখাই দিই আপনাদের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিতরে হচ্ছে সেমি পুশ আর ব্ল্যাক কালার। উডেন আছে না? উডেন আছে। এসি হচ্ছে আপনারা ভলিউম পাবেন, এসি ভলিউম রয়েছে। ভিতরে লেদার সিট কভার, লেদার সিট না? জি জি, লেদার সিট পাচ্ছেন। খুবই চমৎকার সিট। খোলা কাটা তো নেই? না না না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টরি। আচ্ছা, আর এই পাশ থেকে যদি দেখে আপনাদের, এই পাশের অবস্থা দেখেন। ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস পাবেন আপনারা এই গাড়িটাতে। 5 সিটের গাড়ি। 5 সিটের গাড়ি। পিছনের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই পিছনে একদম ফ্রেশ। আচ্ছা, আমি যদি পিছন থেকে দেখাই, পিছনে কিন্তু একটা স্পয়লার চাকা পাবেন। সুজুকি মারুতি ভেটারা, গ্র্যান্ড ভেটারা। আচ্ছা, এটা জাপানি, অরিজিনাল জাপানি গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে 2000 কত মডেল? এটা হচ্ছে 2006 এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। পেপারস আপডেট। এটার দাম কত চাচ্ছেন? এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,60,000 টাকা। 12,60,000 আস্কিং প্রাইস। আসলে কথা বলতে পারবে? জি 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 জি, আসলে কিছু কম বেশি হবে। আচ্ছা, তারপরে একটা হচ্ছে মিৎসুবিশি দেখায়। জি জি, এটা হচ্ছে মিৎসুবিশি মাইরেস। আচ্ছা, একদম টয়োটা ভিসের ডুপ্লিকেট। আচ্ছা, মিৎসুবিশি মাইরেস। ওকে, এটা হচ্ছে মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2013। আচ্ছা, ব্র্যান্ড নিউ গাড়ি। ব্র্যান্ড নিউ গাড়ি। জি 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 জি, খুবই চমৎকার। জি, কালার কি টাচ আপ আছে? না, এটা অরিজিনাল কালার একবারে। এর গাড়িতে যা আছে সব অরিজিনাল, কোনো চেঞ্জ নাই। আচ্ছা, কোনো চেঞ্জ নাই। জি জি, ভিতরে অবস্থা পাবেন ব্ল্যাক। অ্যান্ড্রয়েড রয়েছে। জি, অ্যান্ড্রয়েড ডিসপ্লে। ভিতরে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে পাচ্ছেন। খুবই চমৎকার গাড়ি। এটাও তেলের গাড়ি। তেলের গাড়ি না? অকটেন ড্রাইভ। এই যে দেখেন পিছনের অবস্থা, একদম অরিজিনাল। একদম অরিজিনাল পাচ্ছেন। অরিজিনাল তেলের গাড়ি। এটা কত মডেল? এটা হচ্ছে 2012 মডেল, 13 তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। পেপারস আপডেট। প্রাইস কত যাচ্ছে? এটা আস্কিং প্রাইস হচ্ছে 7,60,000 টাকা। 7,60,000 আসলে কথা বলতে পারবে।